বাচ্চাদের সর্দি কাশি টোটকা মাইদিস। বলছে কি পুরো জ্বর জ্বর করতেছে আর গলাটা বসে গেছে, কাশিতে থাকতে পারছি না, ঘুমোতে পারছি না। মা কি কাশি হয়েছে? সর্দি কাশি জ্বর তো কি করবো? চলো ডাক্তারের কাছে তাড়াতাড়ি যেতে হবে। ওসব কিচ্ছু না, গরমকালে ওয়েদার চেঞ্জের জন্য অনেক কিছু হয়, ডাক্তারের কাছে যেতে লাগবে না, অত টাকা খরচা করে লাভ নেই। তোকে বলতেছি আমি, তুই সোজা শুয়ে থাক, আর পারলে ওই কেরোসিন তেলটা আমি দিচ্ছি এখনই গরম করে তোকে লাগিয়ে দিব, তুই ওটা দিয়ে সব সেরে যাবে। কালকে সকালে দেখবি তোর কিচ্ছু নেই, কিচ্ছু নেই, ঠিক আছে? তুই যা শুয়ে পড়, আমি গরম করে তেলটা তোকে এখন মালিশ করব। হ্যাঁ, শেষ পর্যন্ত কেরোসিন তেল দিয়ে? কেরোসিন তেল? ওই গন্ধ তেল দিয়ে আবার আমার গায়ে পুরো মালিশ হবে? হে রাম! এরপর আমি গরম করে তেলটা তোকে এখন মালিশ করে দেবো, সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে? কেরোসিন তেল দিলে পরে সব ঠিক হয়ে যাবে।